ভাই অলরেডি রানিং আছে কিন্তু রেডি রেকর্ডিং হয়ে গেছে এটা ব্লগের ফার্স্ট ক্লিপ হবে 10 সেকেন্ডের ফার্স্ট ক্লিপটা এটা আসবে ভাই এটা সাজেন কিন্তু এটা ফার্স্ট ক্লিপে ভাই ইন্ট্রো এটা ইন্ট্রো এটাই তো মেনি এটাই ইন্ট্রো আসবে Assalamu alaikum guys, welcome to my YouTube channel Unicorn Rider. এখন যখন ঘড়ির কাঁটাতে 10:43 রওনা হচ্ছে মাওয়া যাব মাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম তো ওখানে গিয়ে সেহরি খাওয়ার একটা প্রোগ্রাম আছে আমরা যারা হিরো ফ্যামিলি মেম্বাররা আছি সবাই মিলে ওখানে একত্রিত হব তো তার আগে সবাই হানিফ ফ্লাইওভারে যে টোল প্লাজা আছে ধলাই পার ওখানে গিয়ে সবাই একত্রিত হয়ে ওখানে মিট আপ পয়েন্ট দেওয়া হয়েছে তো আমি এখন অবস্থান করতেছি বৌদ্ধ মন্দির এখানে আরও কিছু ভাই ব্রাদার আসবে তখন আমরা একসাথে এখান থেকে রওনা হব আশা করি আজকে রাইডটা অনেক মজা হবে এটাই আমার ফার্স্ট রাত্রিকালীন ট্যুর হবে এর আগে কখনো রাত্রে এত দূরে জার্নি করিনি তাও সারা রাত জেগে থেকে আই হোপ আজকে খুব মজা করব তো আপনারাও আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে আপনাদের দেখতে আজকে হুট করে এই প্রোগ্রামটা আমরা তৈরি করলাম যে আজকে মাওয়ায় যাব মাওয়ায় গিয়ে ওখানে সেহরি খাবো খেয়ে নামাজ পড়ে তারপরে ওখান থেকে আমরা রওনা করব তো আরও 3 জন ভাই ব্রাদাররা আসবে তাদের জন্য আমি এখানে অপেক্ষা করতেছি দেখা যাক ওনারা কতক্ষণে আসে এখন 10:45 বাজে ওনারা বলেছিলেন 11টার মধ্যে এখানে চলে আসবেন তো অপেক্ষা করি ওনারা যখন আসবে তখন আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি এখানে প্রচুর ক্রাউড শব্দে কথা বলা যাচ্ছে না যদিও তারপরও যখন ওনারা আসবে আমরা রওনা করব একসাথে তখন আবার আপনাদের মাঝে আসতেছি সো গাইস এখনই 2 জন ভাই ব্রাদারের সাথে যোগাযোগ হলো ওনারা বাসাবোর কাছাকাছি চলে আসছেন তো আমি ওদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিলাম যে আমি বৌদ্ধ মন্দির অবস্থান করতেছি ওনারা আসতেছেন এখানে তো দেখা যাক ওনারা কত দূর কীভাবে আসতে পারতেছেন দেখা যাক আমি এখানেই আছি বৌদ্ধ মন্দিরের সামনে সো ভাই ব্রাদাররা আসুক আসলে একসাথে এখান থেকে আমরা রওনা করব তো একটু অপেক্ষা করি কত দূর আছে কে জানে দেখা যাক যে একটা গরম পড়তেছে জানি না মাওয়াতে কীরকম ঠান্ডা পরিবেশ আছে আল্লাহ জানে তারপরও যাচ্ছি একটু মজা করার জন্য সবাই মিলে আনন্দ করব অনেক দিন ঘোরা হয় না রাত্রে নাইট ট্যুরটা দেওয়া হয় না তো নাইট ট্যুরটা আমি তাদের দেশে আমাদের গ্রুপ অ্যাডমিন লাগলে না আমাদের তাদের দেশে আমার রকেট এখন লঞ্চ করে নাই মানে খুবই মজার একটা লোক মানে কি বলবো সামি ভাই আসলে অনেকটাই মজার লোক খুব মজা করে কথা বলে উনি আমি ইন্ডিকেটরটা দিয়ে রাখি দেখা যাক ওনারা কত দূর আছে একজন বলল খিলগাতে আছে আচ্ছা দেখা যাক আছে কি না আমিও অপেক্ষা করতেছি দেখা যাক
এই তো মেসেজ দিলাম বৌদ্ধ মন্দির চলে আসার জন্য, এখনো দেখা যাচ্ছে না। দেখা যাক আসার কথা। In my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play and I've got something to say, yeah. I work hard each and every day, I get lost in the words I say. I don't push pause, no I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say, oh, oh, la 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 la, la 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 la, oh, oh. And I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the AM, that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, I move fast and climb a new class divine, yeah, true passion shines. And I'm through passing time, I choose stacking dimes. You snooze half the time while I move passing by. I work hard each and every day, I get lost in the words I say. I don't push pause, no I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say, oh, oh, la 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 la, la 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 la, oh, oh. Thriller car. হ্যাঁ রিবাদ ভাই, কি অবস্থা ভাই? আরেকজন আছে না? কি? আরেক। আমার দোস্ত। ফকরুল। পরিচয় আছে আগের থেকে। আমি আইছি এটা তোর ভাগ্য এটা আরে লাস্টে দিন কতটি কইছিল লেগা আর পাইছি কি কইছে পরে কও বাও গাড়ি গিয়া সব গাড়ি গিয়া আমি আইতাম আর আমাদের নায়কের ছবি আসছে ছবি নিতে এর আমাকে দাও এই ডাক্তার ভাই একটু না নেই আমি যাবো না কিন্তু রোগ ঘুরালাম গাড়ি যা জায়গা এই লাগে মারা খালেক ভাই আছে কোথায়? কদ্দূর আছে? ওই শয়তানে ভাই এর দেখলো মনে হয় যে পুরো আসলে কিন্তু আমার চেয়ে কচি দেখতে তো মনে হইতাছে। হ্যাঁ আমার দোস্ত ভাই ব্রাদার ফকরুল ভাই, এই যে নতুন হাল দেখছেন এবিএস দাদা আমার তো তোমার কই মারবো মোট 5টা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ 5 জন। হাসান ভাই একটা ফোন দেন তো আপনি। হাসান ভাই কই আছে? আমি বাসায় গেছি, গোসল করছি, কাপড় ধুছি, তারপরে বাহ কত কাজ করছে ঘরোয়া ছেলে। আমি কোথায় বসলাম আমি কাপড় পুরো বললাম না আমার বাসায় কেউ নাই আর আমার কাপড় ধুইব কে? আমি হাঙ্গের কে জিনিস আমি দেখি দোড়াটা ময়লা, আমি দৌড় করব না, দৌড়াটা ধুইয়া দিয়ে তাহলে আমার কইবেন না আমার ট্যাক আপনার যে সাইড দিছে আমাকে আর এই আপনার লাগে না, আমার এক্সেল লাগে আমাদের আপনার তো এক্সেল না এলে পুরো স্টিকার বানাই দিছি ছোট ছোট 20 টাকা করে। কি এখানে লোগো এসএমআই রিপার আর এই পাশে ডেঞ্জারের লোগোটা আছে না, হ্যাঁ ডেঞ্জার বিপজ্জনক। মেশিন
খালেক ভাই কই? সাইফুল কে আসবে? ভালো যাইছে ভালো কই? কান্দন না জান না ভাই কান্দন তো জানতো ওই তেলের পাম্পের সামনে যান সবাই ওই কোনায় যে পাম্পটা যান তেল দিব কেডা? ওই যে ওর তেল লাগবে। সো ভিউয়ার্স, অ্যাটলিস্ট অপেক্ষা করার পর আমাদের এখান থেকে 5 জন বাইক আমরা একসাথে রওনা হচ্ছে, আরেকজনের জন্য অপেক্ষা করতেছি। তো একজন চলে গেছেন, উনি তেল নেওয়ার জন্য, কোনো গাড়িতে ফিউল নেই, ফিউলটা নেওয়ার জন্য উনি সামনে চলে গেছেন। আরেকজনের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আমরা রওনা হয়ে গেলাম আমাদের সেই মাওয়ার উদ্দেশ্যে। সামনে আছে সাইফুল ভাই, এরপরে আছে থ্রিলারে সামি ভাই, সাথে ওনার বন্ধু আছেন। আশা করি খুব মজা হবে, খুব মজা হবে, খুব মজা করবো, আনন্দ কোনো মুহূর্ত কাটাবো। তো চলুন আপনাদেরকে রাস্তার ভিউটা না দেখিয়ে আমরা মিট আপ পয়েন্টে সবাই একত্রিত হই, তারপরে আপনাদের মাঝখানে আসতেছি। সো ভিউয়ার্স, ঘড়ির কাঁটাতে যখন 11:36, আমরা আছি এখন মেয়র হানি ফ্লাইওভারের উপরে। আমরা যাচ্ছি আসলে এই ফ্লাইওভারটাতে উঠলে অনেকটাই আতঙ্ক কাজ করে, এই জন্যে খুব দুর্ঘটনাগুলো ঘটে বেশিরভাগ বাজেভাবে। তো আপনারা যারা এই ফ্লাইওভারটার মধ্যে বাইক রাইড করার জন্য আসবেন, বিশেষ করে মাওয়া যাওয়ার জন্য, আপনারা খুব কেয়ারফুলি বাইকটা রাইড করবেন এখানে। কারণ এখানে যে সিএনজি ওয়ালা ড্রাইভারগুলো আছে, ওরা কিন্তু খুব বেপরোয়াভাবে গাড়িগুলো চালায়। তো আশা করব সবাই সতর্কতার সহিত বাইকটা রাইড করবেন এই ফ্লাইওভারটার ওপর। তো আমরা খুব সম্ভবত টোল প্লাজার কাছাকাছি চলেছি, আমাদের মিট আপ পয়েন্টের এখানে। এখান থেকে আমরা সবাই একত্রিত হব, সবগুলো বাইক একত্রিত হয়ে মাওয়ার উদ্দেশ্যে রওনা করব। তো সবাই আনন্দ ঘনমুহূর্তগুলো দেখবেন আমরা কীভাবে এনজয় করি। আসলে মাওয়া রোডে এটাই হচ্ছে আমার প্রথম বাইক রাইড, আর কোনো দিন আসা হয় নাই। তো চলে এসেছি টোল প্লাজায়। এখান থেকে আমরা সবগুলো বাইক একত্রিত হয়ে তারপরে আমরা রওনা করবো ইয়াতে মাওয়ার উদ্দেশ্যে। সিরিয়াল ধরে সবাই টোল দিচ্ছে। এখানে শেষ না, এখানের পরেও আপনার মাওয়া এক্সপ্রেসওয়েতে ওঠার আগে আরেকবার টোল দেওয়া লাগবে আমাদের।
সো যতক্ষণ বাইক রাইড করব চেষ্টা করব আপনাদেরকে ভিউটা দেখানোর। টোল দেওয়া শেষ, আমরা যাচ্ছি সামনে। আমাদের বাইকার্স ভাই ব্রাদাররা কোথায় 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 একত্রিত হয়েছে, অনেক বাইক ভাই ব্রাদাররা আসতেছে এখানে। Here is our meetup point. এখনো অনেকেই বাকি। কি অবস্থা? সো ভিউয়ার্স, আমরা সব ভাই ব্রাদাররা একসাথে হলাম, হয়ে এখন রওনা করতেছি মাওয়ার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে আমরা পৌঁছাইতে পারি, আবার নিজ বাসার উদ্দেশ্যে ফেরত আসতে পারি। বিসমিল্লাহ, শুরু করলাম জার্নি। সবাই মাওয়ার উদ্দেশ্যে রওনা। তো ভিউয়ার্স, পৌঁছে গেলাম মাওয়া এক্সপ্রেসওয়েতে।
তো ভিউয়ার্স দেখলেনই তো এখানে টোল প্লাজাতে কি পরিমাণ মাস্তানি করে ওরা, চাঁদাবাজি, রীতিমতো সরাসরি চাঁদাবাজি বলে যেটাকে বলে আর কি। এই চাঁদাবাজি কি স্থায়ী না অস্থায়ী বুঝলাম না। এটা তো এই টোলটা তো আমার মনে হচ্ছে যে পুরোপুরি অযৌক্তিক। এখন আপনারা কে কি মনে করেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, কারণ এই জিনিসটা প্রতিকার করা উচিত। কারণ একটা সরকারি রোডে কেন বেসরকারিভাবে ইজারা দিয়ে এই জিনিসটা করবে ওরা, তাও স্থায়ীভাবে কোনো স্লিপ দিচ্ছে না, কিছু দিচ্ছে না। এখানে স্লিপ ছাড়া কিভাবে এই জিনিসটা করতেছে ওরা? উইদাউট স্লিপ এরা এখান থেকে এই করতেছে। তো সেই টোল প্লাজা পার হয়ে আমরা এখন আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। আসলে একটা মনোমুগ্ধকর দৃশ্য এই এক্সপ্রেসওয়েতে। বাংলাদেশের দেখছেন কেমন উল্টা আসতেছে, জানোয়ারটা উল্টা আসতেছে এখান থেকে। একটা রাস্তা সে এখানে উল্টা মারতেছে। এইভাবেই তো ভাই রাস্তায় দুর্ঘটনাগুলো ঘটে, বিশেষ করে এই মাওয়া এক্সপ্রেসওয়েতে। যখন আমরা বাইকাররা আসি এখানে রাইড করতে, এই উল্টা পুল্টা গাড়ি চলাচল করার কারণেই বিভিন্ন ধরনের দুর্ঘটনাগুলো ঘটতেছে আমাদের সাথে। বিশেষ করে ট্রাক ড্রাইভারগুলো হচ্ছে সবচেয়ে বেপরোয়া এই রোডটার মধ্যে। আর যারা আসবেন রাত্রে এখানে রাইড করতে, অবশ্যই ভাই একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা আসবেন সেফলি রাইড করবেন। ওভার স্পিড কোনোভাবে করবেন না, কারণ ওভার স্পিড করতে গিয়ে দেখা যায় যে অনেকেই দুর্ঘটনার শিকার হচ্ছে। সো আপনারা সেফলি রাইড করবেন এটাই আশা করি। আর অবশ্যই এই মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে আসলে আপনারা অবশ্যই একটা অন্তত নিম্নমানের হলেও একটা কমপক্ষে সার্টিফাইড হেলমেট তো অবশ্যই আপনারা মাস্ট পরিধান করবেন। সার্টিফাইড হেলমেট ছাড়া আপনার দেখা যাচ্ছে যে আপনি কোনো কিছুতেই সেফ থাকতেছেন না, বিশেষ করে যদি রাইডিং গ্লোভসটা হাতে থাকে তাও অনেকটা ভালো। তো চলুন কথা না বাড়িয়ে রাইডের ভিউটা উপভোগ করি আপনাদের সাথে। What comes next? I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want. By thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I'll write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.